হ্যালো গাইস, গুড মর্নিং। আজ আমি করব স্কোয়ার শেপ ফুড চ্যালেঞ্জ। প্রথমে আমি স্কোয়ার শেপ কেক খাবো। আমার খুব পছন্দের একটা খাবার শনপাপড়ি। এরপর আমি স্কোয়ার শেপ টপ বিস্কুট নিয়ে হাজির। চলো তবে খেয়ে দেখি। এরপর আমি হাজির স্কোয়ার শেপের মিষ্টি নিয়ে, আমার খুব প্রিয় একটা মিষ্টি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটু শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। বাই।